তুমি ক্ষণ কাল অপেক্ষা করো এই মুহূর্তে আমি বাপ তুমি সাহস কিলাম করবে না নইলে খোঁজ খেয়ে যেতে পারে তাই তো মনে হয় গেছে কি ভাতির শ্বাস কাটছে কোন চিন্তায় থাকো এদিকে মামা বাবু ওদিকে মামি মা দুটো চিন্তায় মাথার মধ্যে যেন এদিক থেকে একবার মারছে ওদিক থেকে একবার মারছে চিন্তায় চিন্তায় পুরো একবার মাথা খারাপ হয়ে গেল রে বাবা দেবের ঘরে নিয়ে কেমন সাজিয়ে ভাগ্য একটু বিলম্ব হতেই পারে ঠিক আছে বিলম্ব যত কোনো চলতে আছে ততক্ষণ আমরা প্রভুর নাম কীর্তন করি
তোমার নামটা কি?
আমার নাম তুমি শুনবে আমি বললাম তোমার বাবা মেয়েদের সামনে জিজ্ঞাসা করুকে তো বলো না বলি তোমার স্বামীর নাম কি গো ঠিক আছে বলো তাহলে শোনো আমার স্বামীর নাম হলো কি হয়েছে ওই কি একটা স্বামীর ছিলি স্বামী টামি না ছিলি দিচ্ছি স্বামীর নাম তোমার মাথায় গোলপাল তুমি বুঝতে পারবে তাহলে শোনো বলছি আমার স্বামী না যেটা বললাম ঠিক আছে আমি পারি হ্যাঁ ও তাহলে তোমার স্বামীর নাম কি আমার সঙ্গে বান্ধব মাঝখানে একা ঝাঁকা থাকবে বলে ঠিক আছে আমি কায়দা ফেলে ময়দা ভাসবো দেখো এই শোনো আমি তোমার সঙ্গে সই করতে পারি কিন্তু আমার কিছু শর্ত আছে শর্ত হ্যাঁ আমার শর্ত আগে তুমি কথা দাও আমি যা বলবো তুমি তাই শুনবে এই তো শর্ত শর্ত করে ভরে গেছে কত তাই ঠিক আছে শুনতে হয় হোক বলো একবার শুনবে আমি যা বলবো সৈপাতনের পরে তোমাকে বলবো কি কথা তোমায় রাখতে হবে সৈপাতনের পরে বলবে দেখো আগে সৈপাতন হয়ে যাচ্ছে আমার বলবে বলো এসে ছায়া বসো ছায়া গো আমার কথা কই তো সেই ধান গাছ আমি পারবো না আমি চলে যাবো
তারপরে মাছ ধরতে হবে মাছ ধরে পাড়ায় পাড়ায় বিক্রি করতে হবে ঠিক আছে এত চাষ করছি না তুই চাষে ধানগাছ জেলে তো বিক্রি হয়েছে ঠিক আমি ধানগাছ জেলে আনল জল ছাড়া তো মনে হয় কষ্ট কম জানিস ঠিক আছে আমি জল ছেড়ে আচ্ছা জল ছেড়ে কেমন করে বলো তো ঠিক আছে আমি জল ছেড়ে আর তুমি আর না ও জল ছাড়ছে জল তো সব শুকিয়ে গেছে দেখো এই দেখো আমি অনেক জাদু মন্ত্র জানি জাদু মন্ত্র তোমার কোমরে কেশু হাত ঘুরে দি দেখো তোমার ব্যথা ঠিক হয়ে যাবে চলে যায় এত সহজে চলে যাবে চলে যাওয়ার জন্য তো এখানে আমি ধরিনি
I'm not the one coming.